অলরাইট, এবার আয়ানকে বাড়ি থেকে সরানোর জন্য আলিয়ার ভাড়া করা লোকেরা ঢাকা ক্রিকেট টিমের লোক সেজে আয়ান ও মনিকে বাড়ি থেকে বের করার ট্রাই করবে 475তম পর্বে। হ্যালো সুপ্রিয় দর্শক, ওয়েলকাম ব্যাক। আবারও হাজির হলাম দীপ্ত টিভির জনপ্রিয় নাটক মাশরাফি জুনিয়রের 475তম পর্বের খবর নিয়ে। অলরাইট, 475তম পর্বে থাকছে আশ্চর্য সব ঘটনা। পঙ্কজ সাহেব নওরিন ম্যামকে যতটা বোকা ভেবেছিলেন, আসলে নওরিন ম্যাম ততটাও বোকা নয়। আর তার জন্যই এবার পঙ্কজ সাহেবকে টাইট দিতে শুরু করবে নওরিন ম্যাম। আর অন্যদিকে আলিয়া ভালো করেই বুঝতে পারবে আয়ান বাড়িতে থাকলে আলিয়া তার টার্গেট করা চক্রান্তগুলো ভালো করে প্রয়োগ করতে পারবে না। তাই এবার বাড়ি থেকে আয়ান ও মনিকে সরানোর জন্য ঢাকা ক্রিকেট টিমের লোক সাজিয়ে অন্য কাউকে দিয়ে আয়ানকে ফোন করাবে এবং আয়ানকে ঢাকা ক্রিকেট টিমে খেলার জন্য অফার করা হবে। মাশরাফি জুনিয়র নাটকের 475তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 27 তারিখ অর্থাৎ 27 জুন সোমবার রাত 9টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মাশরাফি জুনিয়র নাটকের প্রত্যেকটি এপিসোডের আপডেট খবর ও সময়সূচি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।